আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? মেকানিক্যাল ট্রিপল এক্সপিরিয়েন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, যাতে পরবর্তী সব ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। আজকে যেটা নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ঝুঁকি 900A 900 পাওয়ার পিসিবি। এটাতে মূলত যে সমস্যাটা ছিল, এটাতে পাওয়ার আসতো না। তো যখনই আমরা এটার কন্ট্রোল বক্সটা খুলি বা কাভারটা খুলি, খোলার পর দেখি যে একটা ফিউজ কাটা, এই যে ফিউজটা কাটা ছিল। এটা হচ্ছে আপনার 3.15 এমপিয়ার, এই ফিউজটা কাটা ছিল। তো আমরা কী করলাম, নতুন আরেকটা ফিউজ লাগাই সিরিজে চেক দিলাম। সিরিজে চেক দেওয়ার পরে দেখি যে এটা শর্ট দেখায় আর ভিতরে কী জানি স্পার্ক করে। এটা এই ফিউজটা ভালো আছে। আমি এটা কাটে নেওয়ার পরে যে সমস্যাটা আমরা পাইছি, এটা হচ্ছে আপনার এই যে আছে, আপনার টপ আছে, এখানে টপ ছিল, আমি টপটা খুলছি। এই যে টপ আপনারা দেখতেছেন বাবা, আর টপের মান হচ্ছে এটা টপ 262, হ্যাঁ, এটার মান হচ্ছে এটা। আর তারপরে এটার সাথে আমরা নর্মালি ওপর থেকে যে সমস্যাগুলো আরও কিছু দেখতেছি, এটা হচ্ছে আপনার এই যে ক্যাপাসিটর দুইটা এই যে ফুলে গেছে, এই যে একটা ক্যাপাসিটর ফুলে গেছে, তারপর এটার সাথে এই যে আরেকটা ক্যাপাসিটর ফুলে গেছে। তারপর অন্যান্য সমস্যা থাকতে পারে, এগুলা এখন চেক দেবো এবং কী কী সমস্যা এগুলো আপনাদের জানাবো। আর অবশ্যই এগুলো কাজ করবেন, টেকনিক্যাল লোক ছাড়া কাজ করবেন। আমি বারবার প্রতি ভিডিওতে এই কথাগুলো বলি, টেকনিক্যাল লোক ছাড়া কাজগুলো করবে না, কারণ এটাতে রিস্ক থেকে যায়। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন। তা আমি এই পাশটা আমি আগে চেক দেবো, যেহেতু এটা পাওয়ার সাইডের যে ইয়েগুলো আছে, আমি এগুলো একটু দেখবো এগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তারপর আমি ওই পাশে ক্যাপাসিটিগুলো খুলবো এবং টপটা নতুন একটা টপ লাগাবো, ক্যাপাসিটারগুলো লাগাবো এবং অন্যান্য পার্টস সমস্যা আছে কিনা এগুলো ফাইন্ড আউট করবো। ফাইন্ড আউট করে দেখবো যে যদি সমস্যা থাকে তাহলে এগুলো নতুনভাবে আমি লাগাবো। যেহেতু টপের সাথে যে রেজিস্ট্যান্সগুলো ছিল এগুলো আমি আগে চেক দেবো। এই টাইপের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে নক করবেন এবং কী টাইপের কাজ চান বোর্ডের মধ্যে আপনারা জানাবেন, আমরা জানানোর চেষ্টা করব, নতুন করে দেওয়ার চেষ্টা করব। এখানকার রেজিস্ট্যান্সগুলো মোটামুটি সবগুলো ভালো পাইছে, আমি কোনো খারাপ পাইনি। অপোজিট সাইডে দেখি, আমি অপোজিট সাইডে তেমন কিছু নাই। এদিকে
যেহেতু আমাদের পাওয়ারের সমস্যা, এর জন্য আপনাদের বেশি সমস্যা যেটা হয় এটা তো টপের মধ্যেই হবে। যদি মোটর কিতে কোনো ঝামেলা থাকতো তাহলে আমরা আইপিএমে কাজ করতাম, যেহেতু আইপিএমের সমস্যা মনে করতেছি না, তো এর জন্য আমরা টপ রিলেটেড জিনিসগুলো দেখতেছি, পাওয়ার রিলেটেড। চলবে? হ্যাঁ, ওটা পড়াইতেছে আবার। প্রথম চললো না পড়ায়। মোটরটা হাওয়া দিছ খুলে পেরের মেশিন তেল মিশিয়ে তো তোমার ফোরটা মোটর রিলেটেড কারণ তো পড়ায়, তারপর মোটরের যে জ্যাকটা আছে এটা যদি বসে থাকে তাহলে পড়ায় না। এটা মোটরটা ইয়ে দাও তো, না হইলে আমার কোনো দিকে নাম্বার দাও, নাম্বার নাই আমার। ইসমাইল 0925 08 25 45 25 25 25 76 76 23 23 96। 96। হ্যাঁ, মোটরটা ইনপুটার সহকারে এটা একটু হাওয়া দাও। টপের সাইডে ইয়াগুলো রেজিস্ট্যান্সগুলো দেখতেছে ভালো। আমি ক্যাপাসিটিগুলো খুলবো এবং এর কত বোল্ড ইয়ে আছে এগুলো আপনাদেরকে জানাচ্ছি। ক্যাপাসিটরগুলো রাবার কিংবা গাম দিয়ে আপনার এটাকে আটকানো থাকে। আর এটার কারণ হচ্ছে যদি রাবার বা যদি আমরা গাম না দিই তাহলে এটা ভাইব্রেশন হতে পারে, ভাইব্রেশন হলে লেগ থেকে উঠে যেতে পারে, যার কারণে এটা রাবার দেওয়া কিংবা গাম দিয়ে এটাকে আটকানো থাকে। এখানে দুইটা ক্যাপাসিটর খুলে গেছে, তারপর দেখি এটার মান কত দেওয়া আছে ক্যাপাসিটর। দুশো 20 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট। এটা একটা আছে। আর আরেকটা সমস্যা হচ্ছে যেটা খুলে গেছে, এই যে এটাও খুলে গেছে, এটাও খুলবো, খুলে দুইটাই লাগাবো।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে এই যে ডাইরেক্টটা, এই যে ফুলছে আপনার ফুলা ক্যাপাসিটার, কিন্তু নর্মালি মানে আপনার ওপর থেকে ফুলা দেখে এটা বোঝা যায় এদের সমস্যা হয়ে গেছে। এটার মান কত এটা একটু দেখবো। 220 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট, এটা ছিল 35 ভোল্ট, 220 মাইক্রোফ্যারাড। আমি এখানে টপ এবং দুইটা ক্যাপাসিটর চেঞ্জ করব, তারপর ফাইনালি একটা চেক দিয়ে এটা লাগাবো। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে, আমি আপনাদের জানাবো, এটা চেক দিয়ে জানাবো। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।